কইছিস বাচ্চা তোরে এত মারধর করে তা বাড়ি থেকে বাইরে থাকেন হ্যাঁ কিছু দিতেছ ভাবি না হাই এসরে কাম কর বস্তায় বইলে আর নদীতে ফেলে দিস বস্তা নিয়ে যা না এর জানে মারলে তারপরে কি আমার আত্মা শান্তি হবে আরে দৌড়ালে হাই এই যে না এটা করো না নে ওর দৌড়ালে ও খুব বার বাড়ছে ওরে বারবার করে কইছিলাম যে ভালো ভালো করে সেই বাড়ি থেকে চলে যা ও আমার কোনো কথাই শোনে নাই আজকে এখানে পড়ে ও গুইলা মরে যায় বাবা তুমি ঠিকই কইছো কারণ এরা আমি দুই চোখে দেখতে পারি না এবার আমার পথের কাটা দূর হইছে হ্যাঁ এবার বাড়ি চল আমার কষ্ট হইতাছে বাবা আমার বস্তা নিতে কষ্ট হইতাছে তুমি কই গেলা বলো কই গেলা দীপু আসো না ওটা তুমি সবাই কই গেল বুঝলাম না কি ব্যাপার আব্বা এভাবে ডাকতেছো কেন তোমার কো বাজার নিয়েছি ওরা কো দীপু কো দীপু দীপু? ওরে দীপু দেখ তলে কি আনছি দীপু কথা কইতেছো ও তোমার মামার বাড়ি গেছে মামার বাড়ি গেছে হ্যাঁ মামার বাড়ি গেছে আমারে কিছু কইলো না তোমারে কি কইবো তোমারে কি সে বাপ বিলা মানে আমারে কি সে মা বিলা মানে আমি যদি একটা কথা কইতে যাই আমার কয় আপনি সব মা জায়গায় থাকবেন আমি কই যাবো না যাবো এই বিষয়ে আমার কিছু করবেন না এই সব কথা কই দূর বেড়ে গেছে গা কি কো তোমরা দীপু এত বেয়াদব হয়ে গেছে গা তোমার মুখ তক্র করে এত খারাপ হয়েছে আমি তো জানি না আব্বা শুধু খারাপই না অসভ্য ভাষায় গালিগালাজ করি আমার লগে ঝগড়াঝাটি করি আমি কইছি যে চল দুই ভাই বাড়িতে খেলাই কয় কি তুই আমার সৎ ভাই তোর লগে আমি খেলবো না তোর লগে আমি মিশবো না হ্যাঁ আব্বা দীপু ভাই তো আমার বোনগুলা মানেই না আমার যা যা বলে ওগুলো যদি তুমি শুনো অবাক হয়ে যাবা কি ওই এত বেয়াদব হয়ে গেছে গা এত নিচে নেমে গেছে আর মামার বাসা গেছে গা না আমার না পেয়ে আজ সমস্যা না যাক তোরা বাবন নিয়ে দাও যাও ঘরে চলো দীপু মামা দীপু মামা ভাই এটা আমি আপনার হ্যাঁ কি রে ভালো আছেন দীপু কো দীপু রানলি না দীপু কই মানে আমি তো দীপু নেওয়ার জন্য আসলাম কি কষ্ট এটা দীপু তো তক বাড়িতে গেছে দীপু আমার বাড়ি যাবো কে আর মাই কইছে দীপু তক বাড়িতে গেছে ওর মা কয়েছে দীপু আমার বাড়িতে গেছে হ্যাঁ ভালো করে জিজ্ঞাসা করেন দীপু আমার বাড়িতে আপনি বলেন তো দীপুকে আমার বাড়িতে গেছে রাখ আমি জিজ্ঞাসা আচ্ছা দীপু কই গেছে আমি কি জানি আমার তো কয়ে গেল যে আপনাকে বাড়িতে যাবো আমার কিছু কয়ে যায় না খালি খালি কইলো যে মামার বাড়ি গেলাম আর তুমি হাসা করে রাখো দীপু কই সত্যি কইতেছি আমি জানি না এই যে ওখানে একবার মাইরালাম কত দীপু কই গেছে আমি কইতেছি কই দীপু ভাইয়ের আমরা মানে জঙ্গলে ফালাই দিছি কি কষ্ট রইডা দীপুর মানে কোনটা গলা ফলাইছ জঙ্গলে আমার তো লালু যদি না পারে বাবা সব দিন আমি মেরালাম রতন চল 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 জানি না কি হইব সব কয়ে দিলে কি হয়ে গেল তোমার তো পাঠাচ্ছি যে এর জন্য কয়ে দিচ্ছি আমি হারানোর বাচ্চা যদি বয়সটা থাকে তাহলে তো সর্বনাশ আবার বাড়িতে যাইব তাহলে জানি কি হইব চুপ করে করে বয়ে থাকিস দীপু বাবা দীপু নে এই যে পাইছি রতন এই যে আমার দীপু পাথরে বাইকর রতন এই যে আমার দীপু দীপুরে বাইকর তাড়াতাড়ি মামা দীপু এই যে দীপু রতন বাইকর না
মাইকর দীপু হ্যাঁ, রিক্সা চলতেছে। দীপু কথা কও দীপু কথা কও হ্যাঁ রতন দীপু পানি খাবো দীপু যেতে আছে চল দীপুরে কথা কও দীপুর মা দীপুর মা দীপু কথা কও থেকে বাবা কথা কও রতন একটু পানি লয়ে একটু পানি নিয়ে আয় বেশি না তোমরা হ্যাঁ আমার দেবো মরে গেছে আমার দেবো মরে নাই দেবু কথা কও রতন একটু পানি আন দেবু ও দেবু বাবা দেবু দেবু কথা কও রতন একটু পানি দে একটু পানি নিয়ে আয় রতন একটু পানি নিয়ে আয় একটু পানি খাও একটু পানি খাও আনছো দেবু কথা কও দেবু কি বাবা বাবা কি আছে দাদা আরে দাও তগরে তগর মাইরালাম আমি তোরা তোরা আমার এতে বলার রে আমার এতে বলার রে তোরা মাইরালাতে তো সস তগর আমি রাখবো না তগরে ব্যাকটেরিয়া মাইরালাম তগরে ব্যাকটেরিয়া মাইরালাম তোরা আমার বাড়িতে বাইরে যা আমার বাড়িতে বাইরে যা দাঁড়াও মা আমি জানি তো বাবার বয়ে তোমরা এই বাড়ি থেকে চলে যাইতেছো বাবা তোমাকে কিছুই বলবো না আচ্ছা মা আমারে তোমরা কেউ দেখতে পারো না কিন্তু আমারে কেন কষ্ট দিলা কও তো তোমরা আমারে কেন বস্তার ভিতরে বইরা জঙ্গলে ফালাই দিয়েলা যদি আমি মরে যেতাম তাহলে আমার বাবা কত কান্নাকাটি করতো দেখো মা বাবা একমাত্র বিয়ে করে আনছে আমারে আদর যত্ন করার জন্য এই সয় সম্পত্তি সবকিছু আমার নামে আমি বুঝতে পারছি মা এই সয় সম্পত্তির প্রতি তোমার একটু লোভ আছে কিন্তু সমস্যা নাই এই যত সয় সম্পত্তি আছে আমার আমি সবকিছু তোমার নামে লিখে দিব তাও মা আমার একটু মায়ের ভালোবাসা দিও দেখছস কি কইছে দেখছস লুবি আমার বলে কি চাই দেখছস এই সয় সম্পত্তির কোনো লোভ নাই শুধু মায়ের আদর ভালোবাসার লোভ আজকে আমি তোর বাইক করে দিতে চাইছিলাম আর আমার পোলায় তোর সব দিয়া দিছে তুই কি দিবি শুধু একটু আদর ভালোবাসা এই তো মায়ের স্নেহ এটুকুই দিতে পারস না এটুকুই লাগে কি আমার পোলারে মারা লেতে চাস দেখছ যে পোলারে তুই মারা লেতে চাইছ আজকে হে পোলাই তোরে ফিরে রাখছে যাইতে দেয় না বাজানটে আমি যে অনেক বড় ভুল করে ফেলেছি আমি তোর কোনো নিজের সন্তান ভাবতে পারি নাই সব সময় তোর সৎ ভাইবে অনেক অত্যাচার করছি আজকে তোর আমি মাইরা ফেলানোর চেষ্টাও করছি কিন্তু তুই তুই সেই সমস্ত কথাবার্তা ভুইলা যায় আমার তুই আপন ভাইবা নিছোস আমার তুই বাড়িতে থাকার অনুমতি দিছোস আমি জায়গা সম্পত্তি চাই না আমার ভুল ভাঙ্গে গেছে এই জায়গা সম্পত্তি তোরই থাকবো আমি আজকের পর থেকে এই বাড়িতে শুধু তোর মা হিসেবে থাকতে চাই মা